हेलो फ्रेंड्स, वेस्ट बेंगल एसएससी अर्थात एसएलएसटी नवम दशम एवं एकादश द्वादश समस्त सब्जेक्टर कैंडिडेट देर प्रिलिमिनारी टेस्ट दीते हैं अर्थात पीटी टेस्ट दीते हैं। से पीटी टेस्टर सिलेबस अनुसारे आम्रा भारतेर इतिहास थेके पर्व चारे आज के टॉपिक होचे षोड़श महाजन पथ। इतिपूर्वे आमरा तीनटे पर्व आपडेट करेछि, तोमरा एकटु देखे नियो, सेटा डेस्क्रिप्शन बक्से आमरा आपडेट करे नेब। आज के टपिक होच्छे षोड़श महाजन पथ, एर साथे आमरा WBCS प्रिभियस इयारेर जे कोश्चेनगुलो एसेछे सेइगुलो देब। एबं एई भिडियोर सबशेषे आमरा षोड़श महाजनेर पथेर एकटा म्याप देखाबो तोमादेरके। तो आमरा सरासरि आलोचनार दिके चले जाई। देखो ये षोड़श महाजन पथ, देखो डॉक्टर हेमचंद्र रायचौधरी मते ख्रीष्टपूर्व षष्ठ शतके भारत राजनैतिक अवस्था कीरूप छिलो ता एई दुई ग्रंथ थेके जाना जाए, अर्थात बौद्ध साहित्य अंगुरोत्तर निकाय एवं जैन भगवती सूत्रेर माध्यमे षोड़श शताब्दीते भारतेर मेनलि भारतेर उत्तर भारते षोड़श महाजन पथ अर्थात षोलोटी जे राज्य उद्भव हयेछिलो, जे षोलोटी राज्य देखा गिएछिलो सेई षोलोटी राज्य, देखो ये दुटो बौद्ध साहित्य एवं जैन भगवती सूत्रे माध्यमे जाना जाए उत्तर भारते षष्ठ शताब्दीते ये षोलोटी राज्येर सूचना होयेछिलो बा देखा दिएछिलो। ये षोलोटी राज्य आमरा आलोचना करब, अर्थात ये षोलोटी राज्य अनुसारे नाम होयेछे षोड़श महाजन पद। मेनलि अर्थात प्रधानत उत्तर भारते, एकटा होच्छे दक्षिण भारते देखा गिएछे, सेटा आमरा देखब प्रत्येकटा। एखान थेके कि धरनेर कोश्चन आछे जे एई जे राज्यगुलो तार बर्तमान अवस्थान कोथाय, सेई धरनेर कोश्चन आछे। तो देखो प्रथम होच्छे अंग। अंग होच्छे पूर्व बिहारेर भागलपुर एवं मंगल जिलार निये गठित, बर्तमाने एर राजधानी छिलो चम्पानगरी। अंग राजधानी छिलो सेई समय चम्पानगरी, बर्तमाने बिहारेर भागलपुर एवं मंगल जिला निये गठित। एरपर देखो काशी राजधानी छिलो वाराणसी, अर्थात वाराणसी बर्तमाने देखो बर्तमाने उत्तर प्रदेशेर वाराणसी एई एलाका निये काशी छिलो, एखोनो नाम आछे काशी। एरपर देखो तीन नम्बर कौशल, बर्तमाने उत्तर प्रदेशेर अयोध्या अंचले अवस्थित, बर्तमाने उत्तर प्रदेशेर अयोध्या राजधानी छिलो श्रावंती। देखो एरपर देखो मगध बर्तमाने दक्षिण बिहारेर पाटना एवं गया जिला राजधानी छिलो राजगृह मगध। आमरा सबाई जानी जे मगधेर जे साम्राज्य विस्तार आमरा परे आलोचना करब मगध साम्राज्य निये। एरपर देखो ब्रिजी, बर्तमाने उत्तर भारत, ब्रिजी होच्छे बर्तमाने उत्तर भारत। एरपर हच्छे मल्ल, बर्तमाने उत्तर प्रदेशेर गोरखपुर दुटि राजधानी छिलो, एकटा होच्छे कुशीनगर अपरटी होच्छे पाबा, मल्लर दुटि राजधानी। एरपर देखो चेदी हलो यमुना नदीर निकटवर्ती स्थाने बर्तमाने बुंदेलखंड जदि एर राजधानी छिलो देखो शक्तिमती। वत्स। एरपर देखो गंगा नदीर दक्षिणे इलाहाबाद निकटस्थ अंचल इलाहाबाद एवं राजधानी छिलो कौशाम्बी राजधानी छिलो कुरु, बर्तमाने दिल्ली एवं तार पार्श्ववर्ती अंचल निये गठित, सेई समय राजधानी छिलो इंद्रप्रस्थ। पांचाल राज्यटी कुरुर प्रतिबेशी देश एवं बुंदेलखंड एवं देखो मध्य दोआबेर कियदंश अंश निये गठित एटा पांचाल। एरपर एगारो नम्बर जे महाजन पद अर्थात राज्य, सेटा देखो बर्तमाने राजपुताना जयपुर अर्थात बर्तमाने राजस्थानेर जयपुर एवं भरतपुरेर अंशविशेष निये गठित मत्स्य। एरपर बारो नम्बर देखो सुरसेन, यमुना नदीर तीरे एटी अवस्थित, राजधानी मथुरा। एरपर अश्मक, এই যে একটি রাজ্য যেটা দক্ষিণ ভারতে বিস্তার ছিল, দেখো ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরীর মতে গোদাবরী নদীর তীরে অবস্থিত, অর্থাৎ গোদাবরী নদী আমরা সবাই জানি যে দক্ষিণ ভারত, এবং পাণিনির উল্লিখিত অশ্মকের অবস্থান ছিল দাক্ষিণাত্যে অর্থাৎ দক্ষিণ ভারতে।
অসমক একমাত্র রাজ্য যেটা দক্ষিণ ভারতে ছিল। এরপর দেখো অবন্তি পশ্চিম ভারত, বর্তমানে মালব, নিমার এবং মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে গঠিত। এটি উত্তর অবন্তি এবং দক্ষিণ অবন্তি দুটি ভাগে বিভক্ত ছিল। উত্তর অবন্তির রাজধানী ছিল উজ্জয়িনী এবং দক্ষিণ অবন্তির রাজধানী ছিল মাহিষ্মতী। এরপর দেখো মাহিষ্মতী অর্থাৎ যেটা আমরা বাহুবলী সিনেমাতে দেখিয়েছি রাজধানী ছিল, দেখো অবন্তির দক্ষিণ অবন্তির রাজধানী ছিল মাহিষ্মতী। এরপর গান্ধার, গান্ধার দেখো পাঞ্জাবের সিন্ধু নদীর পশ্চিম তীরে অবস্থিত, বর্তমানে পেশোয়া এবং রাওয়ালপিন্ডি জেলার গান্ধারে অন্তর্গত, অর্থাৎ বর্তমানে এটি পাকিস্তানে অন্তর্গত। এরপর কম্বোজ, এটাও পাকিস্তানের, বর্তমানে পাকিস্তানে অবস্থিত, পাকিস্তানের হাজারা জেলা। এরপর আমরা আলোচনা করব এই যে ষোড়শ মহাজন পদ, এই ষোড়শ মহাজন পদের চারটি বৃহৎ অঞ্চল, চারটি বৃহৎ রাজ্য, কোশল, বৎস, চারটি রাজ্য, এই চারটি রাজ্য হচ্ছে সবচেয়ে বড় ছিল, কোশল, বৎস, অবন্তী এবং মগধ। এদের মধ্যে আমরা মগধ সাম্রাজ্য এই সম্পর্কে বিস্তারিত জানতে পারি, বাকি বাকি রাজ্য সম্পর্কে ইতিহাসে অত উল্লেখ পাওয়া যায় না। তোমরা দেখবে যে কোনো ইতিহাসের বইয়ে মগধ সম্পর্কে আমরা বিস্তারিত জানি। তো আমরা এই যে মগধের রাজবংশ কখন থেকে শুরু হয়েছিল এবং পরবর্তীতে কোন কোন রাজবংশ এসেছিল সেইগুলো আমরা প্রথমে খুব সংক্ষিপ্ত, তাদের খ্রিস্টপূর্ব কত থেকে কত বিস্তার সেইগুলো আমরা দেখিয়েছি। এরপর আমরা দেখব প্রত্যেকটা বিষয়কে, আমরা এবার জানবো প্রত্যেকটা বংশ সম্পর্কে। প্রথমে হচ্ছে হর্যঙ্ক বংশ, প্রথমে হচ্ছে হর্যঙ্ক বংশ বংশ অর্থাৎ খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব 545 থেকে 530 পর্যন্ত এর বিস্তার ছিল। অর্থাৎ এই বংশ যে বিভিন্ন রাজা তারা শাসন করেছিল। তো প্রথমে হচ্ছে বিম্বিসার, অর্থাৎ এই যে হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার, উপাধি ছিল, বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক, রাজধানী সেই সময় রাজধানী ছিল রাজগৃহ। এবং এই বিম্বিসারের পরে যে অজাতশত্রু, অজাতশত্রু শাসন শাসন বসে অর্থাৎ রাজা হয় শ্রেষ্ঠ সেই সময়ের, অর্থাৎ এই হর্যঙ্ক বংশের শ্রেষ্ঠ শাসক বলা হয়। তার উপাধি ছিল দেখো খুনিক, তার রাজধানী ছিল খুনিক, ধর্ম এবং দেখো ধর্ম ছিল বৌদ্ধ, তাকে বৌদ্ধ ধর্ম ছিল। তো এটা তার উপাধি ছিল। এরপর দেখো তিন নম্বর হচ্ছে উদয়ভদ্র বা উদয়ন, অজাতশত্রুর পুত্র, উদয়ন ছিল অজাতশত্রুর পুত্র, ধর্ম ছিল জৈন এবং রাজধানী হচ্ছে দেখো এই একমাত্র উদয়ভদ্র বা উদয়ন রাজগৃহ থেকে পাটলিপুত্র পরিবর্তন করে তার রাজধানী। এই যে এই তো একটু আগে বললাম অজাতশত্রুর উপাধি ছিল কিন্তু কুনিক বা খুনিক বলা হয়, কুনিক। এরপর হচ্ছে নাগদশক, অর্থাৎ অর্থাৎ এই যে হর্যঙ্ক বংশের শেষ রাজা হচ্ছে নাগদশক, শিশুনাগ কর্তৃক হত্যে হয়, অর্থাৎ শিশুনাগ বংশের যে শিশুনাগ প্রথম রাজা তার দ্বারা সে নিহত হন বা হত্যা হন। এরপর দেখো শিশুনাগ বংশ, অর্থাৎ হর্যঙ্ক বংশের পরবর্তী যে বংশ সেটা হচ্ছে শিশুনাগ বংশ। তো শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশুনাগ, রাজধানী সেই সময় রাজধানী ছিল বৈশালী, অর্থাৎ সেই সময় রাজধানী ছিল বৈশালী। এরপর আমরা আলোচনা করব অর্থাৎ এই যে শিশুনাগ বংশের শেষ রাজা হচ্ছে কালাশক বা কাকবর্ণ, কোথাও কোথাও কালাশক দেখা যায়, কোথাও কোথাও কাকবর্ণ দেখা যায়। তো দেখো এর রাজধানী ছিল পাটলিপুত্র, শেষ এই কালাশক বা এ হচ্ছে শেষ রাজা অর্থাৎ শিশুনাগ বংশের শেষ রাজা। এরপর হচ্ছে নন্দবংশ, অর্থাৎ শিশুনাগ বংশের পরে নন্দবংশ আসে, শিশুনাগ বংশের যে প্রতিষ্ঠাতা তাকে সে হচ্ছে মহাপদ্মনন্দ, মহাপদ্মনন্দ হচ্ছে শিশু অর্থাৎ এই নন্দবংশের প্রতিষ্ঠাতা। তিনি কালাশক এবং তার পুত্রদের হত্যা করে সিংহাসনে বসেন, অর্থাৎ এই মহাপদ্মনন্দ অর্থাৎ শিশুনাগ বংশের যে শেষ রাজা কালাশক এবং তার পুত্রদের হত্যা করে সিংহাসনে বসেন। উপাধি ছিল দেখো উগ্রসৈন্য, তাকে তার উপাধি ছিল উগ্রসৈন্য বা উগ্রসেন, কোথাও কোথাও পাওয়া যায় সর্বক্ষ, ত্রাতক এবং একরাট, এই বিভিন্ন উপাধি ছিল মহাপদ্মনন্দের, এ ছিল নন্দবংশের যে প্রথম রাজা ছিল। এরপর দেখো ধরনন্দ, ধরনন্দ ছিল
এই যে নন্দবংশের শেষ রাজা ধনানন্দ, ধনানন্দ রাজত্বকালে, অর্থাৎ এই ধনানন্দের রাজত্বকালেই কিন্তু আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। অর্থাৎ আমরা জানি ভারত আক্রমণ করেছিল আলেকজান্ডার, সেটা ধনানন্দের সময়ে। অর্থাৎ গ্রিক রচনায় ধনানন্দ নামে কিন্তু পাওয়া যায় না। গ্রিক রচনায় ধনানন্দকে কিন্তু এই যে অ্যাগ্রামিস নামে পরিচিত ছিল ধনানন্দ। অর্থাৎ গ্রিক যে বিভিন্ন রচনায় ধনানন্দ অ্যাগ্রামিস নামেই পরিচিত ছিল। এরপর মৌর্য বংশ, আমরা মৌর্য বংশ যেহেতু অনেক তথ্য পাওয়া যায়, মৌর্য বংশে অনেকগুলো সম্রাট বা রাজা, এর জন্য আমরা পরবর্তী পর্বে মৌর্য বংশ নিয়ে আলোচনা করব। আমরা মৌর্য বংশ আলোচনা করে নিয়ে আমরা পরবর্তী এতে মৌর্য বংশ আলোচনা করব। এরপর দেখো WBCS প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে, এইখান থেকে যে কোশ্চেনগুলো WBCS থেকে, WBCS প্রিলি কোশ্চেন এসেছে, সেই কোশ্চেনগুলো আমরা এখন আলোচনা করব। তো দেখো প্রথম কোশ্চেন হচ্ছে, কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? এটা সঠিক উত্তর হবে এ, বিম্বিসার। অর্থাৎ কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিল? আমরা জানি বুদ্ধ হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং মহাবীর হচ্ছে জৈন ধর্মের প্রবর্তক, তো সেই সময় ছিল বিম্বিসার। এরপরের কোশ্চেন দেখো, নিম্নলিখিতের মধ্যে কে রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করে? এটা সঠিক উত্তর হবে উদয়ী বা উদয়ন। আমরা দেখব উদয়ী বা উদয়ন এই নামে পরিচিত, আমরা পূর্বে আলোচনা করেছি উদয়ী বা উদয়ন। তো তিন নম্বর কোশ্চেন দেখো, সঠিক উত্তর এটা উদয় এ। তিন নম্বর কোশ্চেন হচ্ছে, কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা এবং গোয়া জেলাকে কেন্দ্র করে গড়ে ওঠে? অর্থাৎ ষোড়শ মহাজন পদ থেকে এই প্রশ্নটা করা হয়েছে। আমরা জানি যে ষোড়শ মহাজন পদ অর্থাৎ ১৬টি রাজ্য, এটা হচ্ছে বর্তমানে বিহার, অর্থাৎ বর্তমানে বিহারে পাটনা এবং গোয়া জেলা। এটা সঠিক উত্তর হচ্ছে মগধ, অর্থাৎ সঠিক উত্তর সি, মগধ। তো এরপরে আমরা ম্যাপটা দেখাবো তোমাদেরকে, অর্থাৎ ষোড়শ মহাজনের ম্যাপটা দেখাবো, একটু তোমরা ওয়েট করো। তো দেখো এটা হচ্ছে ষোড়শ মহাজনের ম্যাপ, আমি এ করছি, আমরা ছোটো করে দেখাবো, আগে তোমাদেরকে দেখো ষোড়শ মহাজনের ম্যাপ। এটা ষোড়শ মহাজন পদ, অর্থাৎ এই যে ১৬টা রাজ্য, সেই ১৬টা রাজ্য ভারতের ম্যাপে আমি দেখানোর চেষ্টা করেছি, ১৬টা রাজ্য ভারতের ম্যাপে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো তোমরা একটু ভিডিওটা পোজ করে দেখে নেবে। ষোড়শ মহাজন পদ আমরা আগে আলোচনা করলাম, দেখো একমাত্র হচ্ছে অসমক, যেটা রাজ্য যেটা দক্ষিণ ভারতে অবস্থিত, অসমক যেটা দক্ষিণ ভারতে অবস্থিত এবং সেটা হচ্ছে গোদাবরী নদীর তীরে অবস্থিত। তো আমরা দেখো আরও একবার দেখাচ্ছি তোমাদেরকে, এটা এই ১৬টা রাজ্য ম্যাপের সাহায্যে আমি দেখানোর চেষ্টা করেছি, ভারতের ম্যাপের সাহায্যে। তো এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আমরা ইতিহাসের পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই নিয়ে আসবো, সবাইকে ধন্যবাদ।